আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, এইচ মেডিসিন অ্যান্ড হেলথ টিপস থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো নাক ডাকার কারণটা কি, এটি আমাদের জানা প্রয়োজন। আমরা কেন নাক ডাকি? এই বিশেষজ্ঞর মতে কয়েকটি কারণে নাক ডাকার সমস্যা তৈরি হতে দেখা যায়। এগুলো হচ্ছে ওজন বেশি হলে, যাদের ওজন বেশি তাদের এরকম সমস্যা হয়। নাকের হাড় বাঁকা হলে, অনেকেরই আছে নাকের হাড় বাঁকা, তাহলে এই নাক ডাকার সমস্যা হতে পারে। গলায় কোথাও মাংসপেশি স্ফীত হলে, জিহ্বার নিচের অংশ স্ফীত হয়েছে ইত্যাদি। এই কারণগুলো থেকেই মূলত শব্দ তৈরি হয়। তবে মনে রাখবেন, যে কোনো বয়সে এই রোগ হতে পারে, এটা কোনো বয়স নির্ধারণ নয়। নাক ডাকার সমাধানটা কি? নাক ডাকার সমাধানটা কি, এটা কিভাবে সমাধান করা যায়? একটা টিপস রয়েছে, এক পাশ ফিরে ঘুমান। এক পাশ ফিরে ঘুমান। যারা তীব্র নাক ডাকেন তারা চিত হয়ে শুয়ে থাকলে নাক ডাকার প্রবণতা আরও বেড়ে যায়। চিত হয়ে শুয়ে থাকলে, এই জন্য এক পাশ হয়ে ঘুমানোর চেষ্টা করুন, তাহলে কিছুটা সমস্যা কমে যাবে। পাশ ফিরে শুয়ে থাকলে বাতাস চলাচলের পথটি খুলে যায়, তখন শব্দ কমে যাবে। উঁচু বালিশে ঘুমান। আর একটা টিপস, উঁচু বালিশে মাথা রাখলে অনেক সময় নাক ডাকার সমস্যা কমে। 4 ইঞ্চি মতো উঁচু বালিশ ব্যবহার করলে সুফল পাওয়া যেতে পারে। আপনারা যদি 4 ইঞ্চি উঁচু বালিশ ব্যবহার করেন, তাহলে কি হচ্ছে, আপনার এই সমস্যাটা দূর হয়ে যাবে। বেশি করে পানি পান করুন। শরীরে পানির ঘাটতি হলেও নাক ডাকার সমস্যা বাড়ে, তাই নিজেকে সবসময় হাইড্রেটেড রাখুন, উপকার পাবেন। আরেকটি টিপস হচ্ছে ধূমপান ছাড়ুন। যারা নিয়মিত ধূমপান করেন, এই ধূমপানটা ছেড়ে দিন। ধূমপানের ফলে শ্বাসনালীতে জটিলতা সৃষ্টি হয়, স্ফীত হয়ে যেতে পারে কিছু কিছু নাসিকা পেশি। ধূমপান বন্ধ করতে পারলে অনেক ক্ষেত্রেই শ্বাস প্রশ্বাসের বাধা দূর হয়, ফলে নাক ডাকার প্রবণতা কমে যাবে। আপনি যদি ধূমপান বন্ধ করেন, শ্বাস প্রশ্বাস বাধা দূর হয় এবং আপনার নাক ডাকার সমস্যাটা দূর হবে। আর একটা টিপস হচ্ছে অতিরিক্ত ওজন কমান। যাদের অতিরিক্ত ওজন রয়েছে তাদের ওজন কমান। অতিরিক্ত ওজন নাক ডাকার অন্যতম কারণ। ওজন যত বাড়বে নাক ডাকার আশঙ্কা তত বেশি বাড়বে। অতিরিক্ত ওজন ঝরিয়ে ফেললে এই সমস্যা থেকে মুক্তি মিলবে ইনশাআল্লাহ। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।